আকস্মিক বন্যায় অস্ট্রেলিয়ার উত্তর পূর্বাঞ্চল ব্রিসবেন শহরে 7 জনের প্রাণ গেছে। দেশটির কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, গতরাতে কুইন্সল্যান্ড রাজ্যের বেশ কয়েকটি স্থানে প্রচণ্ড ঝড়ের সঙ্গে প্রবল বৃষ্টি হয়। এতে নদীর পানি বেড়ে গিয়ে ব্রিসবেন শহরে আকস্মিক বন্যা দেখা দেয়। সেখানকার অনেক বাড়িঘর ও রাস্তাঘাট পানিতে তলিয়ে যায়। বেশ কয়েকটি এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। খারাপ আবহাওয়ার কারণে শহরটির অনেক স্কুল বন্ধ রাখা হয়েছে। পানিবন্দী বাসিন্দাদের উদ্ধারে কাজ করছে স্থানীয় প্রশাসন। এদিকে ব্রিসবেনে আজ রাত থেকে আগামীকাল সকাল পর্যন্ত আরও বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে সেখানকার আবহাওয়া দপ্তর। আকস্মিক বন্যায় অস্ট্রেলিয়ার উত্তর পূর্বাঞ্চল ব্রিসবেন শহরে 7 জনের প্রাণ গেছে। দেশটির কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, গতরাতে কুইন্সল্যান্ড রাজ্যের বেশ কয়েকটি স্থানে প্রচণ্ড ঝড়ের সঙ্গে প্রবল বৃষ্টি হয়। এতে নদীর পানি বেড়ে গিয়ে ব্রিসবেন শহরে আকস্মিক বন্যা দেখা দেয়। সেখানকার অনেক বাড়িঘর ও রাস্তাঘাট পানিতে তলিয়ে যায়। বেশ কয়েকটি এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। খারাপ আবহাওয়ার কারণে শহরটির অনেক স্কুল বন্ধ রাখা হয়েছে। পানিবন্দী বাসিন্দাদের উদ্ধারে কাজ করছে স্থানীয় প্রশাসন। এদিকে ব্রিসবেনে আজ রাত থেকে আগামীকাল সকাল পর্যন্ত আরও বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে সেখানকার আবহাওয়া দপ্তর। আকস্মিক বন্যায় অস্ট্রেলিয়ার উত্তর পূর্বাঞ্চল ব্রিসবেন শহরে 7 জনের প্রাণ গেছে। দেশটির কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, গতরাতে কুইন্সল্যান্ড রাজ্যের বেশ কয়েকটি স্থানে প্রচণ্ড ঝড়ের সঙ্গে প্রবল বৃষ্টি হয়। এতে নদীর পানি বেড়ে গিয়ে ব্রিসবেন শহরে আকস্মিক বন্যা দেখা দেয়। সেখানকার অনেক বাড়িঘর ও রাস্তাঘাট পানিতে তলিয়ে যায়। বেশ কয়েকটি এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। খারাপ আবহাওয়ার কারণে শহরটির অনেক স্কুল বন্ধ রাখা হয়েছে। পানিবন্দী বাসিন্দাদের উদ্ধারে কাজ করছে স্থানীয় প্রশাসন। এদিকে ব্রিসবেনে আজ রাত থেকে আগামীকাল সকাল পর্যন্ত আরও বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে সেখানকার আবহাওয়া দপ্তর। আকস্মিক বন্যায় অস্ট্রেলিয়ার উত্তর পূর্বাঞ্চল ব্রিসবেন শহরে 7 জনের প্রাণ গেছে। দেশটির কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, গতরাতে কুইন্সল্যান্ড রাজ্যের বেশ কয়েকটি স্থানে প্রচণ্ড ঝড়ের সঙ্গে প্রবল বৃষ্টি হয়। এতে নদীর পানি বেড়ে গিয়ে ব্রিসবেন শহরে আকস্মিক বন্যা দেখা দেয়। সেখানকার অনেক বাড়িঘর ও রাস্তাঘাট পানিতে তলিয়ে যায়। বেশ কয়েকটি এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। খারাপ আবহাওয়ার কারণে শহরটির অনেক স্কুল বন্ধ রাখা হয়েছে। পানিবন্দী বাসিন্দাদের উদ্ধারে কাজ করছে স্থানীয় প্রশাসন। এদিকে ব্রিসবেনে আজ রাত থেকে আগামীকাল সকাল পর্যন্ত আরও বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে সেখানকার আবহাওয়া দপ্তর। আকস্মিক বন্যায় অস্ট্রেলিয়ার উত্তর পূর্বাঞ্চল ব্রিসবেন শহরে 7 জনের প্রাণ গেছে। দেশটির কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, গতরাতে কুইন্সল্যান্ড রাজ্যের বেশ কয়েকটি স্থানে প্রচণ্ড ঝড়ের সঙ্গে প্রবল বৃষ্টি হয়। এতে নদীর পানি বেড়ে গিয়ে ব্রিসবেন শহরে আকস্মিক বন্যা দেখা দেয়। সেখানকার অনেক বাড়িঘর ও রাস্তাঘাট পানিতে তলিয়ে যায়। বেশ কয়েকটি এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। খারাপ আবহাওয়ার কারণে শহরটির অনেক স্কুল বন্ধ রাখা হয়েছে। পানিবন্দী বাসিন্দাদের উদ্ধারে কাজ করছে স্থানীয় প্রশাসন। এদিকে ব্রিসবেনে আজ রাত থেকে আগামীকাল সকাল পর্যন্ত আরও বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে সেখানকার আবহাওয়া দপ্তর। আকস্মিক বন্যায় অস্ট্রেলিয়ার উত্তর পূর্বাঞ্চল ব্রিসবেন শহরে 7 জনের প্রাণ গেছে। দেশটির কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, গতরাতে কুইন্সল্যান্ড রাজ্যের বেশ কয়েকটি স্থানে প্রচণ্ড ঝড়ের সঙ্গে প্রবল বৃষ্টি হয়। এতে নদীর পানি বেড়ে গিয়ে ব্রিসবেন শহরে আকস্মিক বন্যা দেখা দেয়। সেখানকার অনেক বাড়িঘর ও রাস্তাঘাট পানিতে তলিয়ে যায়। বেশ কয়েকটি এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। খারাপ আবহাওয়ার কারণে শহরটির অনেক স্কুল বন্ধ রাখা হয়েছে। পানিবন্দী বাসিন্দাদের উদ্ধারে কাজ করছে স্থানীয় প্রশাসন। এদিকে ব্রিসবেনে আজ রাত থেকে আগামীকাল সকাল পর্যন্ত আরও বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে সেখানকার আবহাওয়া দপ্তর।